প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাইকে নিয়ে। আজকে আমি একটা সবজি রেসিপি নিয়ে ফিরে এসেছি। এই লকডাউনের সুবাদে আজকে ফ্রিজ খুলে দেখলাম মোটামুটি সব সবজি একটু একটু রয়ে গেছে, কারণ রোজ তো বাজারে যাওয়া যায় না, একসাথেই আনা হয়েছে সবগুলো। তো আজকে রান্না করতে যেয়ে দেখলাম যে কোনোটা দিয়ে আমার একটা পুরো তরকারি হবে না। তাই ভাবলাম কি করা যায়। তখন ছোটবেলার একটা কথা মনে হয়ে গেল যে মাকে দেখতাম এরকম সব বেঁচে থাকা সবজি দিয়ে আমাদেরকে একটা তরকারি করে খাওয়াতো, কারণ বাচ্চারা তো সবজি খেতে চায় না, এখনকার বাচ্চারাও সেম। তাই দেখতাম যে সাথে ডাল দিত, যেটা আমরা বুটের ডাল বা ছোলার ডাল বলি, ডাল দিয়ে করতো। সেই ডালটা দিয়ে দাওয়াতে দেখতাম ভালোই লাগতো, এবং এখন পর্যন্ত এটা আমার অনেক প্রিয় সবজি তরকারি। সেজন্য মাকে অনেক ধন্যবাদ জানাই। মা খাওয়াতো বলেই তো শিখেছি। যাই বন্ধুরা, আমার ঘরে আজকে রয়ে গেছে, কি বলবো, এরকম দুটো কলা, একটা চিচিঙ্গা, একটা ঝিঙ্গা, একটু পেঁপে, পটল, আলু, মিষ্টি আলু, বেগুন, গাজর। এই শশা দেখছেন, শশাও হলুদ হয়ে গেছে, এটা আর খেতে ভালো লাগবে না, তাই এটা সবজির মধ্যে আমি দিয়ে দিব। আর চাল কুমড়া আর মিষ্টি কুমড়ো। এখন আমি এগুলোকে সব আলাদা আলাদা করে কাটবো এবং দেখাবো আমি এটা কিভাবে রান্না করবো। এবং সেই সময় আমি এর মধ্যে এই ছোলার ডালটা হালকা একটু সেদ্ধ করে নেব, ভিজিয়ে একটু সেদ্ধ করে নেব। ঠিক আছে বন্ধুরা, আমি সবজিগুলো কেটে আবার দেখাচ্ছি আপনাদেরকে। মিক্সড ভেজিটেবলটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম, এবং এখানে আমি প্যানটা গরম হয়ে গেছে, এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। তারপরে তেজপাতা দিয়ে দিলাম দুটো কাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতো জিরে গুঁড়ো। একে একে আমি সবগুলো সবজি ছাড়বো। এখানে আমি প্রথমে দিয়ে দেবো আলু, গাজর, পেঁপে এবং চিচিঙ্গা। এই সবজিগুলো শক্ত সবজি, সেদ্ধ হতে সময় লাগে, এগুলো আমি আগে দিয়ে দিলাম। আগের সবজি যেগুলো দিয়েছিলাম এগুলো অল্প সেদ্ধ হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পটল, মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো। কাঁচকলাকে আমি কেটে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম কাঁচকলাটা। আর এখানে আমি হাফ চামচের মতো কাঁচা মরিচ বাটা দিয়ে দিলাম। এখন আমি এটা নেড়ে চেড়ে সেদ্ধ দিচ্ছি এবং ঢেকে দিচ্ছি। এবং আমার কিছু সবজি আছে যেগুলো আমি সেদ্ধতে দেবো না, আমি ভেজে নেব। এগুলো আমি এখন ভেজে দেখাচ্ছি। আমি ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিলাম, এবং কিছু সবজি আছে যেগুলো আমি সেদ্ধতে দেইনি, যেমন ঢেঁড়স, ঝিঙ্গে, বেগুন, এগুলো ভেজে দিলে ভালো লাগবে। এগুলো আমি একটু ভেজে দিচ্ছি এখন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, আমার সবজিগুলো যখন আধা সেদ্ধ হয়ে যাবে তখন আমি আধা সেদ্ধ করে রাখা ছোলার ডালগুলোকে দিয়ে দিচ্ছি এখানে।
এটা আমি অল্প যখন করি বাড়িতে, তখন আমি এই যে শক্ত সবজিগুলো আগে দিয়েছি, আলু, গাজর, পেঁপে, এগুলোর সাথে জালটা প্রেসার কুকারে দিয়ে দিই। এখানে দেখানোর সুবিধার্থে আমি প্যানের মধ্যে করলাম। ডালটা যতটুকু সেদ্ধ হওয়া বাকি আছে সবজির সাথে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি সবজিটা ফোড়ন দেওয়ার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, 3টে শুকনো লঙ্কা, এই 1/2 চা চামচের মতো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো পেঁয়াজ, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি যে সবজিগুলো সিদ্ধ করেছিলাম, দেখুন বন্ধুরা, আমার ডালটা এমন ভাবে গলবে যে ভিতরে যেন দানাটা না থাকে। আবার বেশি গলে গেলে সবজিটা একদম ঘাটা ঘাটা হয়ে যাবে। আর আমার সব সবজিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। আমি যে 1/2 কাপ পানি দিয়েছিলাম ঢেকে ঢেকে, ওই পানি দিয়ে সবজিটা সিদ্ধ করেছি। সেদ্ধ করা সবজিটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন, আমার মনে হয় একটু নুন লাগবে, একদম সামান্য একটু চিনি টেস্ট আসার জন্য। এবং দিয়ে দিচ্ছি এখানে 1/2 চামচের মতো ঘি। বন্ধুরা, এখন আমার সবকিছু দেওয়া হয়ে গেল। এটাকে আমি একটু নেড়ে ভাজা ভাজা হলে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ডাল দিয়ে মিক্সড ভেজিটেবল। দেখলেন তো, অল্প অল্প সবজি দিয়ে কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়। আর সাথে যদি ছোলার ডাল থাকে ঘরে, কথাই নেই। আমি আশা করি এটা আপনারা ট্রাই করবেন এবং খুবই ভালো লাগবে, এবং বিশেষ করে রুটি পরোটার সাথে খুবই ভালো লাগে এটা। আজকে এটা আমি পরোটা দিয়ে রাতের বেলায় খাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, ফিরে আসছি আবার আমি নেক্সট রেসিপি নিয়ে। বাই।